একটু ঘুরতে ঘুরতে চলে গেলাম অ্যাওয়াক কফিতে। তো অ্যাওয়াক কফিটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আমরা কিছু বন্ধুবান্ধব মিলে এখানে একটু আড্ডা দেওয়ার জন্য শুক্রবার গিয়েছিলাম। তো পরিবেশটা ভালোই লেগেছে। ওভারঅল সব কিছু মিলিয়ে এই কফি হাউসটা খুবই সুন্দর এবং পরিপাটি গোছানো। এখানে একটা আলাদা স্মোকিং জোন আছে। আর আমরা নিয়েছিলাম অনেকগুলো কফি আইটেমই নিয়েছিলাম। তো দেখাবো কিছুক্ষণের মধ্যেই, তো দেখতে থাকেন। এখানে আমার ফ্রেন্ডরা আছে, ছোট ভাই আছে, ফ্রেন্ড আছে, বড় ভাই আছে, সবাই মিলে একটু আড্ডা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। এই যে আমাদের কফি অ্যান্ড হট চকলেটস আর রেডি। তো আমি নিয়েছিলাম হোয়াইট হট চকলেট, হুইচ ইজ নট দ্যাট গুড, নট দ্যাট ব্যাড, অ্যাভারেজ। সাথে ছিল মকা, আমেরিকানো, কাপুচিনো। বাট আমি নিয়েছিলাম যেহেতু হোয়াইট হট চকলেট, তো ওইটা খুব একটা ভালো ছিল না, খুব একটা খারাপও ছিল না, একটা অ্যাভারেজ দুধের স্বাদের মতো। সো ওভারঅল এই আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার আইটেমটা একদমই, মানে এটা আমি সাজেস্ট করবো না আর কাউকে নেওয়ার জন্য, নট দ্যাট গুড। তো এটা নিয়ে আমরা কথা বলছিলাম।